এক সকালে রোদ নাই, আকাশ থেকে পড়তে লাগলো ছোট ছোট চকলেট। ছোট্ট রায়ান জানালার বাইরে তাকিয়ে বলল, মা, মেঘ কি এবার মিষ্টি হয়ে গেছে? রাস্তায় ছুটে এলো সবাই, কেউ হাতে চকলেট ধরছে, কেউ জিভ দিয়ে ধরছে বৃষ্টি। বৃদ্ধ চাচা ছাতা খুলে বললেন, বৃষ্টি যদি এমনই হতো, জীবনটা কত মিষ্টি হতো। কিন্তু হঠাৎ বৃষ্টি থেমে গেল, চকলেটের বদলে পড়তে লাগলো ফুলকপি। সবাই দৌড়ে ঘরে পালালো। রায়ান মুখ টিপে হেসে বলল, চকলেট মেঘগুলোকে আবার ডাকতে হবে। আর তখনই আকাশে দেখা দিল এক বিশাল ক্যাডবেরি রঙের রংধনু।